হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলের সাউন্ড অনেক গুণ বৃদ্ধি করতে পারবেন। আর যদি আপনাদের স্পিকার হয় বা স্পিকারের সাউন্ড কম হয়, এই জন্য এই অ্যাপসটি দিয়ে যদি আপনার সাউন্ড বেশি বানাতে চান তাহলে বাড়াতে পারবেন, অনেক গুণ বৃদ্ধি পাবে। এই জন্য আপনাদেরকে প্লে স্টোরে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তার আগে বলে রাখি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা ভলিউম বুস্টার সার্চ করবেন, ভলিউম বুস্টার, সাউন্ড বুস্টার। সাউন্ড বুস্টার আমার অলরেডি এই অ্যাপসটি ওপেন করা আছে, এই জন্য আমি আর ইনস্টল করতে হলো না। আপনারা চলে যাবেন ভলিউম বুস্টার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন হওয়ার পর আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর আপনারা এখানে সেটিং অপশন দেখতে পাবেন। এই সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি সেটিং অপশন পেয়ে যাবেন। এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা আবার এই ভলিউম বুস্টার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখন আপনারা বেরিয়ে আসতে পারবেন। এখানে দেখবেন আপনাদের মোবাইল, এটি আপনার মোবাইলের সাউন্ড, আবার এটি ওই অ্যাপসটির সাউন্ড। এই অ্যাপসটি দিয়ে আপনারা আপনাদের মোবাইলের সাউন্ড অনেক গুণ বৃদ্ধি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।